মডেল হচ্ছে 5F3 GDL ID। এর ভিতরটা দেখে এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ ডিপ। গরম অফার 19% ডিসকাউন্ট, ঢাকার মধ্যে ডেলিভারি ফ্রি থাকবে। সবথেকে আপডেট আর কি এটা এখানে টাচ সিস্টেম করা আছে, বডির মধ্যে টাচ করা। এখানে সব কত সারা বাংলাদেশে 1000 টাকা ডেলিভারি চার্জ। ইনভার্টার টেকনোলজি আছে। ইনভার্টার মানে হচ্ছে বিদ্যুৎ বিল একদম কম। জায়গায় তো মোটামুটি শোরুম আছে। হ্যাঁ, শোরুম আছে। তো ওইখান থেকে না নিয়ে কেন আপনার কাছ থেকে? আমার এখান থেকে নিবে কারণ ওনার যেখানে যে ফ্রিজটাই আমার এখানে যদি সে 5000 টাকা কম পায়, এই বাজারে 5000 টাকা কম মানে এটা অনেক টাকা। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, 2024 সালের নতুন কি আপডেট কালেকশন আসছে সবকিছু আজকে দেখানোর চেষ্টা করব, বিশেষ করে ফ্রিজ। হ্যাঁ, এবং আজকে মেবি আমরা ওয়ালটন ব্র্যান্ড দেখাবো ফ্রিজ, এবং ইনশাআল্লাহ আজকে সর্বনিম্ন প্রাইস কত ফ্রিজে সেটাও দেখিয়ে দিব, এবং অফার কি রয়েছে আমাদেরকে জানাবে নাইম ভাই। নাইম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আসসালামু আলাইকুম ভাই, ভালো, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতে আমি অফারটা জানতে চাচ্ছি আজকে। শুরুতে অফারটা দিয়ে দিব, শীতের মধ্যে একটা গরম অফার দিয়ে দিই কাস্টমারদের জন্য। 19% ডিসকাউন্ট থাকবে, মানে শীতের গরম অফার। হ্যাঁ, গরম অফার 19% ডিসকাউন্ট, ঢাকার মধ্যে ডেলিভারি ফ্রি থাকবে। ওকে, এবং যদি শোরুমে এসে যদি আপনার ব্লগের নাম বলে তাহলে যত উপরে আরো কিছু অর্ডার করে দেব ইনশাআল্লাহ। ওকে, ইনশাআল্লাহ। আর সারা বাংলাদেশে 1000 টাকা ডেলিভারি চার্জ। ওকে দর্শক, যে কোনো তথ্যের জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করলে হয়ে যাবে ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা তারপরে বিস্তারিত কিছু দেখানোর চেষ্টা করি। আর শুরুতে আপনাদের শোরুমের নাম ঠিকানা বলে দিন। শোরুমের নাম ঠিকানাটা হচ্ছে আমার G.H.P Electronics, নাসির টাওয়ার আমার এটা। আচ্ছা, আর সম্পূর্ণ এটা 5 তলা শোরুম আর কি বড় ভাই। আমাদের নিচতলা থেকে 5 তলা পর্যন্ত আপনার ভিডিওর মধ্যে সবসময় বলে থাকি, নিজের জায়গার মধ্যে নিজের শোরুম। পুরোটাই কিন্তু G.H.P Electronics পুরোটাই। আমার এখানে 3টা ব্র্যান্ড পাওয়া যায়, ওয়ালটন, ভিশন, সিঙ্গার, 3টা ব্র্যান্ড পাওয়া যায় এখানে আসলে। আর আমার ঠিকানাটা হচ্ছে ঠিক সায়দাবাদ, যে ঢালটা নামলেই নাসির টাওয়ার, G.H.P Electronics মেইন রোডের সাথে কিন্তু আমাদের এই শোরুমটা। জি ভাই, আমরা পাশ থেকে শুরু করি। আমরা আজকে একটু বড় দিয়ে শুরু করি। ডাবল ডোর ফ্রিজটা বড়, নন ফ্রস্টের মধ্যে, সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে। মডেল হচ্ছে 5F3 GDL ID। এটার মধ্যে 3টা মডেল अवेलेबल আছে আমাদের কাছে, দিতে পারবো। আচ্ছা, এর ভিতরটা দেখে এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ ডিপ। ওকে, আর এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ নরমালি দুইটার মধ্যে এলইডি লাইট থাকবে, ভিতর থেকে কন্ট্রোল করতে পারবে। আচ্ছা, প্রত্যেকটা ফ্রিজে এরকম একটা ম্যানুয়াল বই থাকবে, যেটা গ্যারান্টি বই বলে আর কি। আর ফ্রিজ সম্পূর্ণ এই গেটে ফ্রিজ, যদি কেউ বি গেট প্রমাণ করতে পারে যেটা জরিমানা ওটা দিতে রাজি আছে, সমস্যা নেই। আচ্ছা, কম্প্রেসার গ্যারান্টি 12 বছর, পার্টসের গ্যারান্টি 4 বছর, ডোর 3 বছর, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, এবং 1 বছর মধ্যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে, 1 বছর পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে। আপনি, আমার শোরুম হচ্ছে ঢাকায়, আপনি নিবেন হচ্ছে সেই জয়পুরহাট, বরিশাল, নোয়াখালী। আচ্ছা, সার্ভিস বাসা যেতে হবে। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আমি আগে জায়গায় তো মোটামুটি শোরুম আছে। হ্যাঁ, শোরুম আছে। তো ওইখান থেকে না নিয়ে কেন আপনার কাছ থেকে? আমার এখান থেকে নিবে কারণ ওনার যেখানে যে ফ্রিজটাই আমার এখানে যদি সে 5000 টাকা কম পায়, এই বাজারে 5000 টাকা কম মানে এটা অনেক টাকা। ওরা কি দিতে পারবে না? ওরা দিতে পারবে না, কারণ আমাদের এখানে যেটা বাৎসরিক একটা সেল থাকে, ওটার একটা এক্সট্রা ইয়ে থাকে, তো ওটা কাস্টমার জন্য ছেড়ে দিচ্ছে আমরা। আচ্ছা, আপনারা যে গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন, এখন যদি ওই ধরেন বরিশাল গিয়ে নষ্ট হয়ে গেল ফ্রিজটা, তখন আপনার যে কোনো সমস্যায় বাসায় লোক যাবে, আপনি যে কোনো ওয়ালটন শোরুম থেকে সার্ভিস নিতে পারবেন, বা ওয়ালটনের নাম্বার দেওয়া আছে 16267 হটলাইন নাম্বার দেওয়া আছে, ফোন দিলে বাসায় লোক চলে যাবে, কোনো ধরনের ঝামেলা নেই। ফ্রিজের বাসা থেকে বের করতে হবে না, ঘরে সার্ভিস হবে, যে কোনো সুযোগ সুবিধা। এটার প্রাইস আমরা জানাচ্ছি হচ্ছে 91990। আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে 74500 টাকা। শোরুমে আসলে আর অনার আছে ইনশাআল্লাহ। আচ্ছা, তারপর দেখাবো হচ্ছে 386। এটাও সিঙ্গেল ডোরের মধ্যে, নন ফ্রস্ট। এটা কালার अवेलेबल আছে, এটার মধ্যে 2টা কালার अवेलेबल আছে। ওকে, 100% আপনার কিন্তু কপার কন্ডেন্সার ইউজ করে এটার মধ্যে, এবং আপনার ফুড গ্রেড প্লাস্টিক, 100% ফুড গ্রেড প্লাস্টিক। ভিতরটা দেখাই। আচ্ছা, এই পার্টটা হচ্ছে ডিপ। এটা ডিপ, হ্যাঁ, আর এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ নরমাল। ডিপটাকে আলাদা কন্ট্রোল করতে পারবে, নরমালটাকে আলাদা কন্ট্রোল করতে পারবে। আচ্ছা, মোটামুটি ভালো একটা স্পেস আছে নন ফ্রস্টের মধ্যে। এটা হচ্ছে 386 লিটার। 386 এমআরপি হচ্ছে 60990। আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে 49400 টাকা। 49400 টাকা। আচ্ছা, ঠিক আছে। তারপর দেখাবো হচ্ছে আপনার নতুন আসছে একদম 2000 ছোটটা নাকি? ছোটটা মধ্যে 24 সালের নতুন মডেল। এটা মানে হাতের জন্য, এবং হচ্ছে এই সাইজটা তো দিন ছিল, নতুন আসছে 261 লিটার। মডেল হচ্ছে 2F1। আচ্ছা, এটা ইনভার্টার টেকনোলজি। ভিতরে দেখাই দিই, এই হচ্ছে ডিপ। ওকে, এই পার্টটা হচ্ছে নরমাল। এটা নন ফ্রস্টের মধ্যে, যাদের একটু বাজেট কম, এটা ছোট হলেও চলে, তাদের জন্য এই ফ্রিজটা। ওকে, এটার মধ্যে একটা কালার হয়, এটার মধ্যে অন্য কোনো কালার এখন আসে নাই। এমআরপি হচ্ছে 43990। ডিসকাউন্ট দিয়ে 35600 টাকা। এটা 35600 টাকা। হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে। তারপর দেখাবো ফ্রস্টের মধ্যে সবথেকে বড় যে ফ্রিজটা, বড় একটা ফ্রিজ। মডেল হচ্ছে 3F5 GD XX। ইনভার্টার টেকনোলজি আছে। ইনভার্টার মানে হচ্ছে বিদ্যুৎ বিল একদম কম, মাত্র 150 থেকে 200 টাকা বিদ্যুৎ বিল আসবে সারা মাসে, পুরো মাসে। আচ্ছা, এখন আর বিদ্যুৎ বিলের কোনো টেনশন নেই। এটা হচ্ছে ডিপ। এর থেকে বড় ডিপ মনে হয় না দরকার হবে আর। আর এই পার্টটা হচ্ছে নরমাল। ইউজ পরিমাণ জায়গা আছে, ফ্রিজ অনেক বড় ফ্রিজ। এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 50990। এটা কত লিটার আছে? এটা হলো 380 লিটার। ডিসকাউন্ট প্রাইস কত দিবেন? একবারে মাত্র 41300 টাকা। 41300 টাকা। আসলে আর একটু কম আছে, শোরুমে আসলে আর একটু কম আছে। আসতে না পারলে তাদের জন্য ইনশাআল্লাহ আছে। যাদের বলবো তাদের প্রতি বেনিফিট হয়ে গেছে, আসতে পারলাম না। এটা হচ্ছে 3F5 ডিজিটাল ডিসপ্লের মধ্যে, টাচ সিস্টেম, সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে। খুবই আপডেট একটা প্রোডাক্ট। এটা বর্তমানে अवेलेबल আছে, খুব অল্প সংখ্যক প্রোডাক্ট আছে। এটা এই হচ্ছে ডিপ, আর এই হচ্ছে আপনার নরমালটা। হ্যাঁ, আচ্ছা, নরমাল D50 আপনার 40-60 হিউজ পরিমাণ জায়গা আছে, এখান থেকে কন্ট্রোল করতে পারবে। এমআরপি হচ্ছে 53290। ডিসকাউন্ট দিয়ে 45300 টাকা। আসলে মোটামুটি ভালো একটা ডিসকাউন্ট এটা তারা পাবে ইনশাআল্লাহ, আরো পাবে।
তারপর এখানে এটা হচ্ছে 3D8 348 লিটার একটা ফ্রিজ, এটাও সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে। নতুন একটা আসে যে বাংলাদেশ 2023-24 এর মধ্যে সুপার ব্র্যান্ড হয়েছে, অ্যাওয়ার্ড পাইছে এটা আর কি। যদি ভিতরটা দেখাই দিই, এই হচ্ছে ডিপটা, এই হচ্ছে নরমালটা। আচ্ছা, মডেল হচ্ছে 3D8 348 লিটার, বর্তমান বাজার মূল্য হচ্ছে 51690, ডিসকাউন্ট দিয়ে 43900 টাকা, 43900। আচ্ছা, আর এটা হচ্ছে 3D8 এর মধ্যেই, এটা ডিজিটাল ডিসপ্লে ছাড়া। এর মধ্যে কি বিভিন্ন কালার আছে? কালার अवेलेबल আছে, কিন্তু ডিজিটাল ডিসপ্লেগুলোর মধ্যে কালার হয় না, একটা কালারই, একটা কালার হয়। আর এগুলোর মধ্যে কালার अवेलेबल আছে, দুইটা তিনটা করে কালার দিতে পারবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে 50190, ডিসকাউন্ট দিয়ে 40700 টাকা। এটা হলো সেম ফ্রিজ, শুধু ডিজিটাল ডিসপ্লে না হওয়ার কারণে 2 থেকে 3000 টাকা সে কম পাচ্ছে, শুধু ডিজিটাল ডিসপ্লে না হওয়ার কারণে। ভিতরটা দেখাই, এই হচ্ছে ডিপ। আচ্ছা, আর এই পার্টটা হচ্ছে নরমাল, এটা নিচের হচ্ছে নরমাল, ওটা ডিপ। হিউজ বড় ফ্রিজ, মডেল হচ্ছে 3D8, বাজার মূল্য হচ্ছে 50190, ডিসকাউন্ট দিয়ে 40700 টাকা, 40700। তারপর দেখা হচ্ছে 50-50 এর মধ্যে ডিজিটাল ডিসপ্লে 312 লিটারের মধ্যে। আচ্ছা, ভিতরটা দেখাই দিই, এই হচ্ছে ডিপ, এই হচ্ছে নরমাল। যারা 50-50 নিতে যাচ্ছেন তাদের জন্য এটা ড্রয়ারটা সুন্দর করছে, একটু ট্রান্সপারেন্ট করছে, ভিতর থেকে দেখা যায় ড্রয়ারটাও বড় করছে, আগে অনেক বড় করছে। এটার মডেল হচ্ছে 3A2 312 লিটার, এমআরপি হচ্ছে 47,990, ডিসকাউন্ট দিয়ে 40,800 টাকা, 40,800, হ্যাঁ 19% না, 19%, হ্যাঁ। আর এটা হচ্ছে 3X7 307 লিটারের মধ্যে, এটাও 50-50, এটা ডিজিটাল ডিসপ্লে, হচ্ছে ডিপ। আচ্ছা, মানে বাজেট কম মধ্যে যাদের বড় ডিপ দরকার তাদের জন্য এটা ডিপ বড়, নরমালটা অনেক বড়, 50-50 করা আছে। 307 লিটার, এমআরপি হচ্ছে 48,490, ডিসকাউন্ট দিয়ে 41,200 টাকা। আচ্ছা, 41,000, দোতলা দেখি, ডিসকাউন্ট প্রাইস 41,200, হ্যাঁ। আচ্ছা, তারপর আমরা দোতলা, হ্যাঁ দোতলা দেখি আসেন। ওকে, চলে আসলাম দোতলায়। এখানে কি কি আছে ভাই? এখানে বড় ভাই ছোট থেকে একবার মাঝারি সাইজে যত ফ্রিজ আছে সব এখানে, বিভিন্ন কালারের ফ্রিজ আর কি এখানে। ওকে, যদি সবচেয়ে ছোট সাইজ দিয়ে শুরু করি, মিনি সাইজের যে ফ্রিজগুলো, আচ্ছা, এটা থেকে ছোট একটা আছে 14,500 টাকা, 14,500, ওটাও দেখাবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে 132 লিটার, মডেল হচ্ছে 1B6, এটা 5 স্টার রেটিং করা আছে, 100% আপনার হচ্ছে বিদ্যুৎ সাশ্রয়ী এটা। ওকে, ভিতরে দেখাই, উপর হবে ডিপ, নিচে নরমাল, ব্যাচেলর ফ্যামিলি বা সিঙ্গেল কেউ থাকলে তার জন্য এগুলা। আচ্ছা, এটা হচ্ছে এমআরপি হচ্ছে 26,990, ডিসকাউন্ট দিয়ে 21,900 টাকা, 21,900 টাকা, 900 টাকা, হ্যাঁ। আচ্ছা, তারপর দেখাবো হচ্ছে 1D4 157 লিটারের মধ্যে। আচ্ছা, এটা আপনার হচ্ছে GDH মডেল, হ্যাঁ, প্লেন মডেল আপাতত কালারটা কিন্তু অনেক সুন্দর, এটা নতুন একটা কালার আসছে। ওই প্লেনটা ছেড়ে দেওয়া যাবে, এটা রেট একটু বেশি, তার ভিতরে দেখাই দিই, এই হচ্ছে ডিপ। আচ্ছা, উপরে ডিপ, এই হচ্ছে নরমাল, বিশেষ করে ছোট ফ্যামিলি বা ব্যাচেলর এর জন্য পারফেক্ট, মোটামুটি ভালো একটা সাইজ। এটা হচ্ছে 1D4 157 লিটার, এমআরপি হচ্ছে 29,960 টাকা, ডিসকাউন্ট দিয়ে 24,100 টাকা। আর যদি কেউ এই ডিজাইনটা ছাড়া নেন সেই ক্ষেত্রে হলো আপনার 23,500 টাকা, 600 টাকা কম এই দরজা ছাড়া নিলে। ওকে, তারপর দেখো 176 লিটারের মধ্যে, মডেল হচ্ছে 183 GDL মডেল। আচ্ছা, 50-50 এর মধ্যে যারা ছোটর মধ্যে যাচ্ছে, এই উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল। আচ্ছা, 50-50 এর মধ্যে কালার প্রিন্ট अवेलेबल আছে, দুই তিনটা কালার হবে এটার মধ্যে। আচ্ছা, এমআরপি হচ্ছে 32,490, ডিসকাউন্ট দিয়ে 26,300 টাকা। আচ্ছা, ওকে, ভিডিওতে যে আমরা মডেলগুলো বলি বা রেটগুলো বলি, ওগুলো বললে আমাদের জন্য সুবিধা হয়, যারা স্ক্রিনে আমাদের নাম্বারগুলো দেওয়া আছে, স্ক্রিনশট দিয়ে রাখলেও একটু বেটার হয়, স্ক্রিনশট পাঠিয়ে দিলে হয়। এটা হচ্ছে 183 GDH, এই দরজা ডিজাইনের জন্য 500 টাকা রেট বেশি, ভিতরটা সেম থাকবে, উপর হবে ডিপ, নিচে হবে নরমাল। আচ্ছা, 183 GDH, এই দরজা ডিজাইনের জন্য জাস্ট 500 টাকা বেশি, এটা কি 33,090 টাকা এমআরপি, 26,800 টাকা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস, 500 টাকা রেট বেশি। ওকে, তারপর দেখাবো কিছু নিচে ডিপ, উপরে নরমাল যেগুলো। এটা হচ্ছে আপনার 1H5 এর একটা মডেল, 1H5 এর মডেল, হ্যাঁ। ভিতরটা দেখাই দিই, এই হচ্ছে ডিপ, নিচে ডিপ হবে, চাইলে আপনি ড্রয়ার খুলে ইউজ করতে পারবেন, ড্রয়ারের সাথেও ইউজ করা যাবে। আর উপর হবে নরমাল, নরমালটা, হ্যাঁ। আচ্ছা, 50-50 মডেল, এটা মডেল হচ্ছে 1H5 207 লিটার, এমআরপি হচ্ছে 36,490, ডিসকাউন্ট দিয়ে 29,600 টাকা, 29,600। তারপর দেখাবো 2A8 218 লিটারের মধ্যে, মানে যাদের একটু নরমাল ডিপটা বড় দরকার তাদের জন্য এটা। এই হচ্ছে ডিপটা, 4টা ড্রয়ার আছে মোটামুটি বড় ছোট মিলে, এই যে। আর উপরটা হচ্ছে নরমাল। ওকে, 218 লিটার একটা ফ্রিজ, মডেল হচ্ছে 2A8, বর্তমান বাজার মূল্য হচ্ছে 39,590, ডিসকাউন্ট দিয়ে 32,200 টাকা। এটা 32,200, হ্যাঁ। কত চমৎকার 3D হ্যাঁ, প্রিন্ট अवेलेबल আছে, কালার প্রিন্ট अवेलेबल হবে এগুলোর মধ্যে। এটা হ্যাঁ কালার আছে, এটা হচ্ছে 2X1 223 লিটারের মধ্যে। আচ্ছা, 50-50 যারা চাচ্ছে, এই হচ্ছে আপনার নরমালটা। ওকে, আর এই হচ্ছে ডিপ, এটাও তিনটা ড্রয়ার আছে মোটামুটি। বর্তমান বাজার মূল্য 37,990, ডিসকাউন্ট দিয়ে 30,800 টাকা, 30,800, হ্যাঁ। ওকে, তারপর দেখা হচ্ছে আপনার 2D4, যাদের বাজেট কম কিন্তু ফ্রিজটা বড় লাগবে তাদের জন্য একদম কম বাজেটের মধ্যে বড় একটা ফ্রিজ, এই হচ্ছে ডিপ। আর এই হচ্ছে নরমাল, অনেক বড় ফ্রিজ, এটা লম্বা ফ্রিজটা লম্বায় বড়, হ্যাঁ। ফ্রিজটা মোটামুটি ভালো বড় আছে, 244 লিটার, বাজার মূল্য 38,790, ডিসকাউন্ট দিয়ে 31,400 টাকা, 31,400। আচ্ছা, তারপর দেখাবো 2B6, এটার মধ্যে কালার প্রিন্ট अवेलेबल আছে, এক কালার সিলভার হবে, ব্ল্যাক হবে এটার মধ্যে। ভিতরটা দেখাই, উপর হবে নরমাল, আর নিচে হবে ডিপ। এই হচ্ছে ডিপ, এটা আবার ড্রয়ারটা বড়, এটা ডিপটা যাদের একটু বড় দরকার তাদের জন্য আর কি, ডিপটা বড়। এটা মডেল হচ্ছে 2B6 252 লিটার, বাজার মূল্য 40,490, ডিসকাউন্ট দিয়ে 32,800 টাকা, 32,800।
এটা হচ্ছে 2E0 50-50 এর মধ্যে। এটা হচ্ছে আপনার খুবই রানিং একটা প্রোডাক্ট, এবং এটা ডিপটার মধ্যে একটা আলাদা বৈশিষ্ট্য হচ্ছে ডিপের এই দরজাটার জন্য সামনের যে খাবারটা এটা ঠান্ডাটা খুব দ্রুত হয়, কুলিংটা খুব দ্রুত পায়। আর এই হচ্ছে নরমালটা 50-50 এর মধ্যে, উপরে ডিপ নিচে নরমাল। বাজার মূল্য 40,990, ডিসকাউন্ট দিয়ে 33,200 টাকা। 33,200। এটা হচ্ছে যাদের একটু বড় চাচ্ছে ডয়ার ফ্রিজের মধ্যে বড়, তাদের জন্য উপরটা হবে নরমাল। এই যে যাদের একটু বড় চাই তাদের জন্য এই হচ্ছে ডিপটা। বড় ভালো জায়গা আছে, অনেক জায়গা, এটা ডয়ার গুলো বড় আছে, ডয়ার ছাড়াও ইউজ করতে পারবে। হ্যাঁ, ডয়ার ছাড়াও ইউজ করতে পারবে। 268 লিটার, মডেল হচ্ছে 2E4, 42,990, ডিসকাউন্ট দিয়ে 34,800 টাকা। 34,800। এখানে হচ্ছে 341 লিটারের মধ্যে 3B0 এর মধ্যে তিনটা মডেল আছে। একটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে সহ, একটা হচ্ছে বর্ডার, এবং একটা হচ্ছে দরজা কাটা। এক একটা দাম এক এক ধরনের। এটা যে দরজা কাটা, এটা ভিতরটা একটু দেখাই। উপরে ডিপ নিচে নরমাল। এটা খুব উপরে তিনটা ইয়ে আছে, নিচের ইয়েগুলো ট্রান্সপারেন্ট দেওয়া। এটা হচ্ছে 3B0 GDL। এটার বাজার মূল্য 47,990, ডিসকাউন্ট দিয়ে 38,900 টাকা। 38,900। আর এই মডেলটা হচ্ছে একটু আগের, এটা আবার ভিতরে ডয়ার হবে না, এই যে ট্রে গুলো হবে না, এটার দামটা একটু কম। এটা 500 টাকা রেট কম, এটা হচ্ছে 38,500 টাকা ডিসকাউন্ট দিয়ে। আর এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম, এটার দামটা একটু বেশি, এটা ডিসকাউন্ট দিয়ে 41,200 টাকা। 41,200। তিনটা জিনিস তিন ধরনের হওয়ার কারণে তিন ধরনের দাম আর কি। তারপর দেখা হচ্ছে যারা বিভিন্ন আপনার দোকান বা রেস্টুরেন্টের জন্য নিতে যাচ্ছে তাদের জন্য এটা কিন্তু 260 লিটার 460 যেটা আছে ওটাও দেওয়া যাবে। এটা হচ্ছে একটু মোটামুটি মিডিয়াম সাইজ বলা যায়, এর থেকে বড় একটা হয়। লাইট সিস্টেম করা আছে, এখানে লাইট জ্বলবে, এটারও সুইচ আছে আলাদা হবে। আর আপনার নিচে এখানে কিছু সংগ্রহ করতে পারবে ভিতরে আর কি। এটা হচ্ছে 2F একটা মডেল, 260 লিটার, 57,990 টাকা এমআরপি, ডিসকাউন্ট দিয়ে 47,500 টাকা। 47,500। ভাবতে হবে না, কারণ এই ফ্রিজ গুলো বছর দুয়েক আগে বিক্রি করছে মাত্র 30,000-35,000 বিক্রি করছি, এখন ডিসকাউন্ট দিয়ে 47,500 টাকা। এগুলো কত দাম বাড়ছে? প্রায় 12-13 হাজার দাম বেড়ে গেছে, অনেক দাম বাড়ছে। এটা হচ্ছে 3D7 347 লিটার একটা ফ্রিজ। এটা ভিতরে কালার অ্যাভেলেবল আছে। ওয়ালটনের সব থেকে বড় ডিপ বলা হয় এটাকে, ওয়ালটনের সবচেয়ে বড় ডিপ ফ্রিজ, সবচেয়ে বড় ডিপ। ভিতরে লাইট হবে। আর এই হচ্ছে নরমালটা, সবচেয়ে বড় ডিপ, একদম 3 থাক সহ। ডিপ বেশি দরকার হ্যাঁ, নিতে পারেন। এই 50-50 নাকি? 50-50 হ্যাঁ। 3D7 এমআরপি হচ্ছে 48,690, ডিসকাউন্ট দিয়ে 39,400 টাকা। আচ্ছা ঠিক আছে। তারপর দেখাবো 3X7 এর মধ্যে, এটা হচ্ছে 3X7 কালার প্রিন্ট, তিনটা চারটা কালার হবে এটার মধ্যে। এই হচ্ছে ডিপ আর এই হচ্ছে নরমাল। এটা নরমালি 50-50, ডিপটা বড় আছে, ভিতরে জায়গা আছে অনেক এটার মধ্যে। আচ্ছা, ডিপ নরমাল মধ্যে পকেট পাবে। এমআরপি হচ্ছে 44,990, ডিসকাউন্ট দিয়ে 36,400 টাকা। আচ্ছা 36,400। তারপর দেখা হচ্ছে 316 লিটারের মধ্যে, মডেল হচ্ছে 2 and 5। এটার মধ্যে দুইটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে। ইনভার্টার টেকনোলজি, বিদ্যুৎ সাশ্রয়। এটা এই হচ্ছে ডিপ। এটা ডিপটা একটু ছোট নরমালের তুলনায়, কিন্তু ভিতরে জায়গা অনেক, মোটামুটি ডিপ বড় আছে। কিন্তু এই ফ্রিজটা নরমালটা বড়, যাদের নরমালটা বেশি দরকার তাদের জন্য 4060 একটা ফ্রিজ। মডেল হচ্ছে 2 and 5, 316 লিটার, বাজার মূল্য 45,490, ডিসকাউন্ট দিয়ে 36,800 টাকা। তারপর দেখা হচ্ছে 2H2 282 লিটারের মধ্যে। এটার মধ্যে দুই তিনটা কালার অ্যাভেলেবেল আছে। ভিতরটা দেখাই। এই হচ্ছে ডিপ আর এই হচ্ছে নরমাল। এটা 50-50 বলা যায় আর কি। এটা 282 লিটার, এমআরপি হচ্ছে 41,990, ডিসকাউন্ট দিয়ে 34,000 টাকা। 34,000 টাকা। হ্যাঁ, এটার মধ্যে কালার প্রিন্ট আরো অ্যাভেলেবেল আছে ইনশাআল্লাহ। আর এটা হচ্ছে আগের মডেলের মধ্যে গ্লাস ডোর ছাড়া। এটা হচ্ছে 282 লিটারের মধ্যে, মডেল হচ্ছে 2H2। এই হচ্ছে ডিপ। এখানে একটা সিলভারি করার কারণে এটা খুব গ্লসি সুন্দর লাগে আর কি এটা। আর এর নিচে হচ্ছে নরমাল, এটাও 50-50। বাজার মূল্য হচ্ছে 39,990, ডিসকাউন্ট দিয়ে মাত্র 32,400 টাকা। মাত্র 32,400। হ্যাঁ। আচ্ছা, তারপর হচ্ছে 2B3। এটা হচ্ছে একদম মানে মাসে 20-30টা এরকম একটা ফ্রিজ আর কি। এটা সবচেয়ে রানিং ফ্রিজ আর কি এটা ওয়ালটনের মধ্যে। 2B3 223 লিটার, ডিপ নরমাল 50-50। উপর হবে ডিপ আর নিচে হবে নরমাল। এটা ডিপও লাইট হবে, নরমাল লাইট হবে। ফ্রিজটা খুবই আপডেট করছে এটা। বর্তমান বাজার মূল্য হচ্ছে 37,790, ডিসকাউন্ট দিয়ে 30,600 টাকা। 30,600। এখন আসছে সব থেকে আপডেট আর কি এটা। এটা এখানে টাচ সিস্টেম করা আছে, বডির মধ্যে টাচ করা। এখানে সব কন্ট্রোলিং। হ্যাঁ, এখানে সব কন্ট্রোলিং, এখানে লাইট জ্বলবে, একদম আপডেট আসছে আর কি এটা। মালটা বিক্রি হয়ে গেছে, ডেলিভারি করে নিয়ে ভিডিওতে দেখাবো, রেখে দিছি আমরা। ভিতরে দেখে দিই। এই হচ্ছে ডি আর এই হচ্ছে নরমাল। হ্যাঁ, খুব সুন্দর করছে, এটাও খুব ভালো করছে। এর উপরে খুব আপডেট করছে জিনিসটা। মডেল হচ্ছে 2B3। এটা আমার হচ্ছে 39,590, ডিসকাউন্ট দিয়ে 33,600 টাকা। এটাতে আসলে আর কিছু কম আছে এটার মধ্যে। এটা না, এটার মধ্যে একটা কালারই হয়, সিলভার কালার। হ্যাঁ, এটা সিলভার হয়। আচ্ছা, আর এটা হচ্ছে 2B3 বর্ডার ফ্রিজ, দাম কম। এটা ভিতরটা সেমই হবে, একটু দেখাই দিই। নরমালি 50-50, বাজার মূল্য হচ্ছে 37,490, ডিসকাউন্ট দিয়ে 30,200 টাকা। আর এটা হচ্ছে ওয়ালটনের সব থেকে নন ফোর্স বলা যেটা আর কি। 217 লিটার, কালার অ্যাভেলেবেল আছে ব্ল্যাক কালার। উপরে ডিপ হবে, নিচে নরমাল হবে, নন ফোর্সড, বরফ হবে না কোনো। বাজার মূল্য 39,990, ডিসকাউন্ট দিয়ে 32,400 টাকা। আর এটা হচ্ছে ওয়ালটনের 213 লিটার 50-50 এর মধ্যে। এই হচ্ছে ফ্রিজ,
উপরে ডিপ নিচে নরমাল। আচ্ছা, বর্তমান বাজার মূল্য 33,990, ডিসকাউন্ট দিয়ে 27,600 টাকা, 27,600। এবং অনেক আরো মডেল আছে, কালার আছে। আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে ভিডিও কল হোক, ইমোর মাধ্যমে হোক, হোয়াটসঅ্যাপ হোক, যেভাবে হোক বা শোরুমে এসে হোক, যেভাবে সহজে নিতে পারবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। ঠিক আছে, তো আজকে কি আর দেখাবেন নাকি? না, আজকে আমাদের ওয়ালটন এখানে বলবো। ওকে দর্শক, তো ওনাদের কিন্তু আরো অন্যান্য ফ্রিজও আছে, হ্যাঁ অবশ্যই, যার যেটা প্রয়োজন অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন ইনশাআল্লাহ। আপনাদের শোরুমের ঠিকানা আরেকবার বলে দিবেন। শোরুমের ঠিকানা হচ্ছে সায়দাবাদ জনপদ মোড়ের ঢালে, ধলপুরের ঢাল বলা হয় এটাকে, নাসির টাওয়ার, G.H.P Electronics। আর মানে অর্ডার কনফার্ম করার সিস্টেমটা জাস্ট 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা অর্ডার আপনার মাল পাঠাই দিই। মানে 1000 টাকা অ্যাডভান্স করলে মাল পাঠিয়ে দিবেন, পর চেক করে টাকা দিয়ে ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি। ওকে দর্শক, স্ক্রিনে নাম্বার দাও, অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।